নিচ্ছি। আগে ভিডিওটা অন করছিলাম না, যে যদি দেখে খুঁজে না পাই তখন আবার চলে যাব। তো এখন আজ শুক্রবার সকাল 6:30 বাজে। সকালবেলা উঠেই স্নান করে নেব, তার আগে আকাশে তাকিয়ে দেখি এই হট এয়ার বেলুনগুলো আজকে অনেক কাছে, আর একদম ভেতরে যে আগুনটা জ্বলছে সেটাও বোঝা যাচ্ছে, অনেকগুলো উঠছে। যদিও আজকে আকাশ মেঘলা। স্নান করে উঠে পুজোটা করে নিয়েছি তাড়াতাড়ি আজ। তারপরে আজকে অনেকগুলো রান্না আছে, কিন্তু আমি সবজি তরকারির এইগুলো সবগুলো না কালকে রাতে কেটে ভাগ ভাগ করে রেখে দিয়েছিলাম। একটা মিক্সড ভেজ বানাবো, তার জন্য গাজর, আলু, বিনস, একটুখানি ওই যে পটল, ফ্রোজেন পটলগুলো ওটা বার করে এখন দিয়ে দিলাম, আর একটু মটরশুঁটি। এই কটাই সবজি ছিল, এই সব কটা সবজি দিয়ে একটু বানাচ্ছি। ওই আদা, ধনে, জিরে বাটা দিয়ে, নুন, হলুদ, জল আর একটুখানি শেষে মিষ্টি দিয়ে আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে চাল আর ডালটাও কালকে রাতে আমি ভিজিয়ে ওটাকে শুকনো করতে দিয়ে দিয়েছিলাম, যাতে কড়াইয়ের মধ্যে, মানে আমি তো প্রেশার কুকারে করব খিচুড়িটা করতে তখন ভাজা ভাজা করতে সুবিধা হয় চাল আর ডালটা, নাহলে জল থাকলে অসুবিধা হয়। এই সমস্ত কাজগুলো মোটামুটি এগিয়ে রেখেছিলাম, প্লাস এই আলু ভাজার আলুটা কালকে রাতে কেটে রেখেছিলাম। তাই ঝপ করে আজকে সকালবেলা উঠে সব কিছু কাজ তাড়াতাড়ি হয়ে যায়, যাতে একটু খিচুড়ি করব মটরশুঁটি দিয়ে, তার সাথে আলু ভাজা আর মিক্সড ভেজ করছি। ভাতটা অলরেডি হয়ে গেছে, ভাত একদম রেডি করে চাল ধুয়ে দিয়েছিলাম, সকালবেলা উঠে জাস্ট অন করে দিয়েছিলাম। ভাতটা 10 মিনিটের মধ্যে হয়ে যায়, এখানে 10 থেকে 15 মিনিটের মধ্যে আর কি। আর এদিকে আবার চাটাও করে নিয়েছি, সোমনাথ উঠে গেছে বলে আজকে আমি আর চা খাইনি, ওই পুজো করেছিলাম, প্রসাদটাই খেয়ে নিয়েছি। সোমনাথকেও অল্প স্নান করার পরে দিয়ে দেবো ওকে প্রসাদ, তার আগে ও চা বিস্কুটটা খেয়ে নিক। আর এদিকে আমার মোটামুটি সব রান্নাই হয়ে গেছে, শুধু খিচুড়িটা প্রেশার কুকারে দেবো। আমি খিচুড়িটা করার সময় চালটা অনেকটা ভেজে নিই ফোড়ন দিয়ে, তারপর তাতে আদা, ধনে, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে, নুন, হলুদ দিয়ে আর জলটা দিয়ে একদম মেপে যতটা চাল ডাল মিলিয়ে তার ঠিক ডবলের থেকে জাস্ট হাফ কাপ বেশি, তাহলে একটু মাখো মাখো হয়। না হলেই প্রেশার কুকারে তো জল বেশি টানে না, ওটা বেশি জল হয়ে যায়। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আজকে শুভ দোলযাত্রা, তার জন্য তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই, বড়দের আমি প্রণাম জানাই, ছোটদের অনেক ভালোবাসা। আর তার জন্যই আজকে সকাল সকাল উঠে না স্নানটা করে পুজোটা করে নিয়েছি, যে আগে পুজোটা করে নিই। আমাদের ওখানে দোল পূর্ণিমা তো কালকেই স্টার্ট হয়ে গেছে, তো আজকে হ্যাঁ সকাল থেকে আমরা মোটামুটি এখানে পাচ্ছি। আর তারপরে পুজো টুজো করে নিয়ে তারপর রান্নাটা করে নিলাম। রান্নাটার মধ্যে আজকে তো একটুখানি নিরামিষই খাই, মোটামুটি শুক্রবারের দিনটা আমরা চেষ্টা করি। তা মিক্সড ভেজ কেটে রেখে দিয়েছিলাম, মানে সব সবজিপত্রে সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম। খিচুড়ির জন্য চাল ডাল ধুয়ে রেখে দিয়েছিলাম ভালো করে, তারপরে মিক্স ভেজের জন্য সবজিগুলো কেটে রেখে দিয়েছিলাম, আলু ভাজার জন্য আলুটা কেটে রেখে দিয়েছিলাম, যার ফলে সকালবেলা উঠে ভাতের চাল পুরো একদম রেডি করে রেখে দিয়েছিলাম, জাস্ট অন করে দিয়েছি, ভাত হয়ে গেছে। ভাত তো এখানে তাড়াতাড়ি হয়েও যায়। মিক্সড ভেজটা ভাজতে দিয়ে দিয়েছি, আর 4টে ওভেন থাকার জন্য এখানে অতটাও অসুবিধা হয় না, তাড়াতাড়ি করে নেওয়া যায়। তাই সকালবেলা উঠেও আমার সমস্ত রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। শুধু খিচুড়িটা, এই যে খিচুড়িটা ভেপারে রয়েছে, আর ওখানে আলু ভাজাটা ঢাকা দিয়ে রেখেছি, ওটা ওকে টিফিনে দেবো। আর মিক্সড ভেজ একটু আলু ভাজা আর ভাত খেয়ে এখন অফিসে যাবে। তো আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো, দিনটা তো অলরেডি শুরু হয়ে গেছে, পরপর কী করি আমার সাথে দেখতে থাকো। ভেপার থেকে খানিকক্ষণ পরে খুলে নিয়ে তার মধ্যে ঘি, গরম মশলা আর চিনি দিয়ে পুরোটা ভালো করে মিশিয়ে নিয়েছি। একদম সুন্দর মাখো মাখো খিচুড়ি হয়, বোঝাই যায় না এটা যে আমি কড়াই করে করিনি বা হাঁড়ি করে করিনি। ওই যে চাল আর ডালটা বেশ অনেকক্ষণ ধরে ভেজে নিই, তাই জন্য। আলু ভাজাটা আজকে নরম হয়েছে, একটুখানি বেশি তেল দিয়ে হলে ছাঁকা তেলে কড়কড়ে ভাজা হতো। ঠিক আছে, এরকম খেতেও মাঝে মধ্যে ভালোই লাগে, ভাতের সাথে খেতে মাঝে মধ্যে ডাল ছাড়া ভালোই লাগে তরকারির মতো। আর যা হয়েছে তাড়াহুড়োর মধ্যে অত আর পারি না সবসময় ওরকম ঝুরঝুরে করে ভাজতে। ওকে দিয়ে দিলাম খাবারটা, ও খাবার খেয়ে বেরিয়ে যাবে, তারপরে আমি আমার ব্রেকফাস্টটা করব। আমার নতুন জুতোটা কিন্তু বেশ ভালো লেগেছে, দেখতে বেশ ভালো লাগছে। 9:05 আর আমার চরম খিদে পেয়ে গেছে। সোমনাথ বেরিয়ে গেল অফিস, আমি এদিকে
চা বসিয়ে দিয়েছি, এই যে চাটা হচ্ছে, আর এদিকে আমি একটুখানি ব্রেড বার করে নিলাম, দুটো ব্রেড সেঁকে নেব। এখন নিজের জন্য আর কিচ্ছু করার এনার্জি নেই, পাউরুটি সেঁকে পিনাট বাটার দিয়ে খেয়ে নেবো আর চা খাবো। প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড। আর একটা পরে ওই প্রসাদের একটা ফল খেয়ে নেব। শুধু পুজো করে উঠে প্রসাদটাই খেয়েছিলাম, দিয়ে পরপর কাজ করেছি তো খিদে পেয়ে গেছে। এই পর্যন্ত সব কিছুই ঠিক ছিল। আমি ব্রেড খাবো, তার জন্য ব্রেডটা চাটুর মধ্যে সেঁকতে দিয়ে আমি ঘরটা একটুখানি গুছোতে, বিছানাটা একদমই গুছোনো হয়নি সোমনাথ বেরিয়ে যাওয়ার পরে, তাই গুছাতে চলে এসেছি। ভাবলাম যে পাউরুটিটা শাঁকা হয়ে যাবে, গিয়ে আমার ঘরটাও গুছোনো হয়ে যাবে, তারপরে পিনাট বাটার দিয়ে চা নিয়ে খেয়ে নেব। কিন্তু এই যে দেখুন, আমি ওই যে বিছানাটা ঝাড়তে ঝাড়তে ওই ঝাঁটাটা ওখানে রেখে দিয়েই হঠাৎ করে একটা স্মেল পাই পোড়া পোড়া। আর আমার এই চাটুটা পুরো পুড়ে কালো হয়ে পাউরুটিগুলো নিচে লেগে গিয়ে একদম পোড়া গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। আর এখানে একটা ব্যাপার আছে, স্মোক অ্যালার্ম থাকে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে, আর ওই স্মোক অ্যালার্মটা মানে ওই রকম পোড়া পোড়া কোনো গন্ধ হলেই স্মোক অ্যালার্ম বাজতে শুরু করে দেয়। আমি তো ছুটে বেরিয়ে আসি আর রান্নাঘরে গিয়ে দেখি ওই অবস্থায় যে এটা স্মোক অ্যালার্ম, কিন্তু তখন ওটা বাজেনি। এটাই একটা সবথেকে ভালো হয়েছিল। আমি না অদ্ভুতভাবে এই যে চিমনিটা অন করে যায়নি, তাই চিমনিটা অন করে গেলে সুবিধা হয়। তাড়াতাড়ি জানলাগুলো খুলে দিলাম। আর আমাদের না এই যে মেন দরজার নিচেও এইরকম লাগানো থাকে, যাতে বাইরে কোনো রকম পোড়া গন্ধ না যায়। এখানে একটা ব্যাপার আছে, এই স্মোক অ্যালার্মের, ঘরের অ্যালার্মের পর বাইরেও যদি ওই স্মোকটা চলে যায় আর বাইরের অ্যাপার্টমেন্টের আমাদের মেন অ্যালার্মটা যদি বাজতে শুরু করে দেয়, অটোমেটিক্যালি ফায়ার অ্যালার্ম বেজে যায়, অটোমেটিক্যালি ফায়ার ব্রিগেডের লোকজনও চলে আসে। আর যাদের জন্য হয়েছে আননেসেসারি, সেটা হলে তার জন্য ফাইন চার্জ হয় $1000 থেকে $1200 মতো। আসলে এখানকার মানুষজনদের রান্নাবান্না তো এত তেল মশলা দিয়ে কষিয়ে কষিয়ে নয়, তাই ওদের কাছে ইন্ডিয়ান রান্নার মতো আইডিয়া করে জিনিসপত্র নয়, তাই এই ব্যাপারগুলো। আর আমাদের ইন্ডিয়ান রান্নাগুলো একটুখানি ফোড়ন দিলেও সেটা ধোঁয়া ওঠে, তাই জন্য রান্না করবার সময় এখানে যথেষ্ট সচেতনভাবে করতে হয়, মানে কোনোভাবেই যাতে স্মোক অ্যালার্মটা না বাজে। ঘরেরটা বাজলে তাও ঠিক আছে, তুমি সচেতন হয়ে যাচ্ছ, কিন্তু ঘরের থেকে ওই স্মোকটাই যদি বাইরে যায় তখন ওইটা প্রবলেম হয়ে যায়। তাই জন্যই ওই আমাদের মেন দরজার নিচে ওইগুলো লাগিয়ে রেখে দিয়েছে, যাতে মানে ঘরের কোনো সময় কিছু হলেও ঘরের স্মোকটা যাতে বাইরে না যায়। তাই সবসময় ওই চিমনিটা অন করে রাখতেই হয়। আর কিছু যদি বেশি ধোঁয়া বেরোয়, তাই বাইরের জানলাগুলো খুলে দিই। এই সময় এত মন খারাপ হয়ে গেছিলো, আর পাউরুটি তো খাইনি, শুধু চা খেয়ে রেখে দিয়েছিলাম। চাটুটাও কীরকমভাবে কালো হয়ে গেছে, ওটা উঠতে অনেক দিন সময় লাগবে, যতটা পেরেছি উঠিয়েছি। একটুখানি ময়দা মেখে নিয়েছিলাম, ওই পরোটা আর মিক্সড ভেজ খেয়ে নিলাম তাড়াতাড়ি লাঞ্চ। এখন বিকেলবেলা সোমনাথ অফিস থেকে ফেরার পর একটু বেরিয়ে পড়েছি আবার সেই মিক্সার গ্রাইন্ডারের খোঁজে, কোথাও স্টক এসেছে কিনা। তো আজকে দেখলাম লাকিলি এসেছে স্টক, সেটা এই যে কফি গ্রাইন্ডার যেটা আমরা খুঁজছিলাম, Bidesh-তেও আগের দিন খুঁজেছিলাম। এটা ড্রাইটা নেব না, কারণ এটা ডিট্যাচেবল নয়, এইটা নেব। এইটা হলো আমাদের ইন্ডিয়ান মতো মনে হচ্ছে না, সিঙ্গেলওয়ালাটা যদি ধরা হয় ওই রকম। আজকে আমরা কেমার্টে এসেছি ওই কি বলে মিক্সার গ্রাইন্ডার খোঁজার জন্য, মানে এক ছোটো কফি গ্রাইন্ডার যেটাতে দেখছিলাম আগের দিন ওই Bidesh-তে, তো আজকে আমরা পেয়েও গেছি। আগে ভিডিওটা অন করছিলাম না, যে যদি দেখে খুঁজে না পাই তখন আবার চলে যাব, তো এখন পেয়েছি তার জন্য ভিডিওটা অন করলাম। বড় বড় সব মিক্সার গ্রাইন্ডার এগুলো সব রয়েছে, যেগুলো আমার কোনোটা দরকার লাগে না, এগুলো কোনো আমার দরকার নেই। আমার এইটা হলেই সব থেকে ভালো হবে। কনফার্ম হয়ে গেছি, তৃষাকেও ফোন করে নিয়েছিলাম, ওরও প্রাইস সেমই, এই জিনিসটা ও ইউজ করে, একদম এটাই নিয়ে নিচ্ছি। চলো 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 বিল করি তাড়াতাড়ি করে, চলো চলো। বাড়ি ফিরছিলাম, ট্রাম থেকে সোমনাথ দেখতে পাই এই দোকানটাতে এই যে কার্ডটা রাখা আছে, তাই জন্য ও দেখতে যাবে। বাক সিটে নেমে পড়েছি আর চলে এসেছি দোকানটাতে। এটা একটা, আমার কিন্তু খুব বেশি আইডিয়া নেই কার সম্পর্কে, কারের মডেল সম্পর্কেও আর কি। তবে যেটা বলতে পারি সেটা হচ্ছে যে এখানে অস্ট্রেলিয়ান গ্র্যান্ড প্রিক্স রয়েছে 12 থেকে 16ই মার্চ, এই কদিন হবে। এই গ্র্যান্ড প্রিক্সটা হচ্ছে ফর্মুলা 1 মোটর রেসিং ইভেন্ট, তার মধ্যে এই সমস্ত গাড়ির কোম্পানিগুলো অংশগ্রহণ করে। ওই কারটা রাখা ছিল, ওটা হচ্ছে একটা ম্যাকলারেন কারের মডেল,
আরও রেসিং কারের মডেলও এখানে রাখা আছে। আর জার্সিগুলো বিভিন্ন কারের কোম্পানির জার্সিগুলো বিক্রি হচ্ছে প্রচুর দাম দিয়ে, $160, $200, $220, আর লোকজন সব কিনছেও। ওই যে ওই দুটো মডেল, ওগুলো হচ্ছে যে রেস করে যে কারগুলো সেইগুলোর মডেল। আর এদিকে ওই হেলমেটের মডেলগুলো পর্যন্ত রাখা আছে। দেখি এই উইকেন্ডে যদি সম্ভব হয় নিজেও এক্সপিরিয়েন্স করব, তোমাদেরও দেখাবো প্রথমবারের জন্য। তো বাড়ি এসে ডিনারটা রেডি করে নিয়েছি। আজকে একদম সিম্পল ডিনার, খিচুড়ি, আলু ভাজা, আর তার সাথে পাঁপড়টা রোস্ট করে নিয়েছি। কাল শনিবার জলখাবারের জন্য একটু কাবলি চানা ভিজিয়ে রাখলাম। আর এদিকে সবথেকে মেন জিনিস আজকে যেটা কিনলাম সেটা একটু খুলে দেখব। তো কালকে কাবলি চানাতে একটুখানি পেঁয়াজ দেবো, তো আমি ভাবছি যে একটুখানি প্রথমে পেঁয়াজ বেটেই দেখি আমাদের কীরকম বাটা হচ্ছে। পুরো এটা দেখতে আমাদের ওই মিক্সার গ্রাইন্ডারের ছোটোটার মতনই। আমি হেভি খুশি হয়ে গেছি। একটু পেঁয়াজ বাটতেও দিয়ে দিয়েছি, একদম 3টে স্পিড রয়েছে। প্রথম নর্মাল স্পিডটা দিয়েও দেখলাম, তাতেই ফুল বাটা হয়ে গেল। এরপর মিহি দিলে তো সুন্দর হবে, আমার পোস্ত আরামসে বাটা যাবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থেকো। তো আজকে আসি, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।